সো হে গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা দেখব কিভাবে এই ধরনের সাউন্ড ইফেক্ট আপনারা ডাউনলোড করবেন। তো আমি আপনাদেরকে এই কয়েকটি সাউন্ড ইফেক্ট শুনিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে বলবেন। এই সব সাউন্ড ইফেক্ট আপনি আমার এই ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। তো এত কষ্ট করে ভিডিও বানাই গাইস, আমি কিছু সাপোর্ট পাই না। তো প্লিজ তোমরা তোমার এই হ্যান্ডিক্যাপ ভাইটাকে একটু সাপোর্ট করো। তো দেখার জন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই। আর হ্যাঁ, চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।